হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল মোমোই ভিলগ। এটা রিয়াদের বাড়ি। আর তোমরা আগের দিন দেখেছো যে প্রিয়া তো খুবই জ্বর এসেছে। তো চলো দেখে নি আজকের গল্পে কি হয়। আরে মনে হচ্ছে এখন জ্বরটা একটু কম আছে। হ্যাঁ রে প্রিয়া মা, এখন তুই এখানে একটু শুয়ে রেস্ট কর, বুঝলি? আমি যাই একটু রান্নাঘর থেকে তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নি। তুই রেস্ট কর, দেখি তোর জন্য কি খাবার বানাতে পারি। না হলে একটু চিকেন স্টু বানিয়ে দেবো। এখন প্রিয়ার জ্বরটা বেশ কন্ট্রোলে আছে, ডক্টর মেহা ভালো ঠিকই বলেছিল। আর যাই তাড়াতাড়ি ওর জন্য কিছু খাবার বানিয়ে নি, নিশ্চয়ই ওর খুবই খিদে পেয়েছে। এই বলে মিনু তো তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়। তারপরে প্রিয়া উঠে বসে পড়ে। চলে গেছে, সব চলে গেছে, কাউকে আমি ছাড়বো না, কাউকে আমি ছাড়বো না। ছাড়বো না, কাউকে ছাড়বো না, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। আরে বন্ধুরা, প্রিয়ার এটা কি হয়েছে? তো চলো দেখে নি, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মিনু তো রান্নার জোগাড় করছে। যাক, প্রিয়ার বাবাকে তো পাঠালাম ওর জন্য একটু চিকেন নিয়ে আসতে। চিকেনটা নিয়ে এলেই আমি একটু স্টু করে দেবো, খেলে ওর গায়ে একটু বল পাবে। এই জ্বরে ওর শরীরটা তো একদমই দুর্বল হয়ে যাচ্ছে। ততক্ষণ বরঞ্চ আমি এই শাক পাতাগুলোই বেছে নিই। আর এই সময় তো রিয়া ঘরে চলে আসে। আরে বুনি, চ বুনি, খেলা করবো, খেলবি না? তো জ্বর কি এখনো কমেনি? কে বুনি, কে বুনি? আমি কারোর বলি না, যাই এখান থেকে, না বুনি, কাউকে ছাড়বো না, কেউ বাঁচবে না। আরে বুনি, তোর কি হয়েছে? কি হয়েছে তোর? তুই এরকম করে কথা বলছিস কেন? কি হয়েছে বুনি? হ্যাঁ আমার বুনি, এই বুনি চ না, চ না খেলবো। শুধু বুনি, শুধু বুনি মনে হচ্ছে, যা এখান থেকে বলছি, যা বলছি। তারপরে প্রিয়া রিয়াকে ধাক্কা মেরে ফেলে দেয়। বুনি আমাকে ফেলে দিলি কেন বুনি? আমাকে বুনি, আমাকে বুনি বলে আমি কারোর বুনি নাই। যা এখান থেকে, যা এখান থেকে বলছি। আরে বাবারে, বুনি বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ওরে বাবারে, বুনি এটা কি রূপ? বুনি কেমন যেন করছে, আমার তো খুবই ভয় লাগছে। না না, আমি তাড়াতাড়ি করে মায়ের কাছে যাই। মা মা মা, এই বলে তো রিয়া বাইরে চলে আসে। মা মা মা, ডাকে ডাকতে তো রিয়া বাইরে চলে আসে। ও মা মা, আরে কি হয়েছে? এই রিয়া কি হয়েছে? ও মা, তুমি শিগগিরই ঘরে চলো মা, আমার তো খুবই ভয় লাগছে। দেখো না মা, বুনি কেমন করছে। আরে বুনির কি হয়েছে? বুনির জ্বরটা তো এখন আগে থেকে কমেছে। বুনি এখন আর ভুলভাল বকবে না, তখন তো জ্বরের কোনো রকম ভুলভাল বকছিল। আরে না মা, তুমি চলো না, আমার তো খুবই ভয় লাগছে। দেখো না বুনি কিভাবে কথা বলছে, আর আমাকে তো ধাক্কা মেরে ফেলে দিল। বাবা, বুনির গায়ে কত শক্তি হয়ে গেছে, আমাকে খাট থেকে ধাক্কা মেরে নিচেই ফেলে দিয়েছে। চলো না মা, চলো না, তুমি দেখবে, চলো। হ্যাঁ, কিসব বলছিস তুই? আমার তো কিছুই মাথায় আসছে না। চ চ দেখি। তখনই সেখানে শ্যামলী চলে আসে। আরে দিদি, তুমি একা একাই রান্নার জোগাড় শুরু করে দিয়েছো, আমাকে ডাকবে তো? আরে শ্যামলী, তুমি এসেছো, চলো না, দেখো না প্রিয়াটার কি হয়েছে। কেন দিদি, প্রিয়ার জ্বর তো কমে গেছিল, তুমি তো বললে। হ্যাঁ হ্যাঁ, জ্বর তো কমে গেছিল, কিন্তু দেখো না আবার প্রিয়া এসে কি সব বলছে, আমার তো খুবই ভয় করছে। কি বলছো দিদি? আমি কি তাহলে যেটা ভাবছিলাম সেটাই সত্যি হলো? কি হয়েছে? কি ভাবছিলে তুমি? আরে না না, চলো আগে দেখি, তারপরে বাকি কথা তোমায় বলছি। আর তারপরে রিয়া, মিনু আর শ্যামলী তিনজনে মিলে ঘরে চলে যায়। রিয়া, শ্যামলী সবাই ঘরে এসে দেখে সত্যি সত্যি তো প্রিয়া কিরকম একটা যেন করছে। কাউকে ছাড়বে না, আমি কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। ওই দেখো মা, দেখো মা, দেখো উনি কেমন করছে, দেখো। আমার তো খুবই ভয় লাগছে, তুমি দেখো না কি অবস্থা করছে। আমার এসেছিস তুই, আমার এসেছিস, ছাড়বে না, আমি কাউকে ছাড়বে না। চলে যায় এখান থেকে বলছি, চলে যায় এখান থেকে, আমি ছাড়বো না কিন্তু তোদের। চলে যায় এখান থেকে বলছি। তাই তো, কি হয়েছে? এই শ্যামলী, শ্যামলী কি হয়েছে আমার প্রিয়া? দেখো না প্রিয়াটা কেমন করছে। হ্যাঁ দিদি, তাই তো, এবার তো আমি তোমাকে সত্যিই বলছি, আমি যেটা ভেবেছিলাম সেটাই তো সত্যি হয়েছে। কি বলছো? না না, তুমি আগে ওকে আগে ধরো দিদি, ওকে আগে ধরো। হ্যাঁ কি বলছিস? আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ দিদি, আমি যেটা বলছি তুমি আগে তাই করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এই তো যাচ্ছি এখনই। ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে। এই প্রিয়া, কি হয়েছে তোর? কি হয়েছে তোর? তুই এরকম করছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে। আর তারপরে তো প্রিয়া আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। আরে মেয়েটা তো আমার ঘুমিয়ে পড়লো। কি হলো আমার মেয়েটার? হ্যাঁ, এই শ্যামলী কি হলো?
বলো না কি হলো? দিদি আমি তো এটাই সন্দেহ করছিলাম, ওকে নিশ্চয়ই কোনো ভূত পেত ভর করেছে, যার জন্যই ও এরকম করছে। এখন তো বাড়িতে ওঝা ডাকতেই হবে, না হলে কি করে হবে? এই মেয়েটাকে তো আমাদের সুস্থও করতে হবে। হ্যাঁ গো শ্যামলী, মেয়েটা আমার কত হাসি খুশি ছিল। হ্যাঁ, সারাদিন বোনের সাথে দিদির সাথে খেলে খেলে বেড়াতো, আর মেয়েটা এখন এরকম হয়ে গেল। আমি কি করব এখন? দিদি এটা একদমই কান্নাকাটির কোনো সময় নয়। হ্যাঁ, তুমি দাদাকে খবর দাও, আর দাদাকে খবর দিয়ে বলো একটা ভালো ওঝা নিয়ে আসতে। তারপরে না দেখা যাবে। এ তো ডাক্তার বদ্যির কাজ না, একে ওঝাই দেখাতে হবে, তাহলে কিন্তু হবে না। দিদি তুমি আমার কথা শোনো। আচ্ছা শ্যামলী, যেরকমটা তুমি বলছো সেরকমটাই না হয় হোক। মা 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 ওঝা কি মা? হ্যাঁ বোনে কি হয়েছে মা? আমার তো খুবই ভয় লাগছে মা। আরে মিরিয়া, চিন্তা করিস না, বোন একদম ঠিক হয়ে যাবে। আন্টি ঠিক হয়ে যাবে তো? আন্টি ও মা বলো না তুমি। হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে, শ্যামলী বলছে তো ঠিক হয়ে যাবে। আমারও তো খুব ভয় লাগছে, প্রিয়ার কি যে হলো কিছুই বুঝতে পারছি না। দিদি একটু ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, প্রিয়ার কি এমন হলো? প্রিয়ার কোথা থেকে কেন এরকম হলো? তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট গল্পে। আজকের মতো